হ্যালো বন্ধু, আজকে আমি আবার একটা এসেছি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ভিডিওটা পুরো বলার আগে একটা জিনিস দেখে নিন। এটা হচ্ছে সিলিং ফ্যান, ঠিক আছে? এটা সাউন্ডটা খালি শুনুন কি হচ্ছে, বুঝতে পারছেন? একদম হেলিকপ্টারের মতো সাউন্ড হচ্ছে, কড়কড় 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 করে। এটার মানে কি জানেন? এটা কেন হচ্ছে এরকম সাউন্ড? এটা হচ্ছে এর বিয়ারিং খারাপ হয়ে গেছে। তাহলে এর করণীয় এখন কি আছে? পুরো ফ্যানটা পার্ট টু পার্ট খুলবো, দুটো বিয়ারিং নতুন লাগাবো, লাগিয়ে ফিটিং করব, করে আপনাদেরকে আবার আমি চালিয়ে দেখাবো। আপনারা এরকম ধরনের ভিডিও আরও অনেক দেখার জন্য একটু আমাকে লাইক, শেয়ার, ফলো অতি অবশ্যই করবেন বন্ধু, যাতে আমি আপনাদেরকে এসব কাজ করতে বা করে দেখাতে আরও উৎসাহ পাই। আর কিছু না, একটু প্লিজ এটা রিকোয়েস্ট করবো। দেখুন কত জোরে আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছেন? এটাকে এখন চলুন খুলছি, খুলে দেখাচ্ছি কী আছে এই ব্যাপারটা। এটা আমি খুলছি, ঠিক আছে? আপনারা থাকুন, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন পুরো ব্যাপারটা কী হচ্ছে। দেখুন, ফার্স্ট এই কানেক্টারের তারগুলো সব খুলে নেবেন। এই কানেক্টারের স্ক্রুগুলো টাইট দিয়ে দেবেন, টাইট না দিলে স্ক্রুগুলো হারিয়ে যাবে, পরে প্রবলেম হবে, ঠিক আছে? কানেক্টার খোলা হয়ে গেল, ক্যাপাসিটার কানেকশন খুলে দেওয়া হলো। তারপরে এই তারগুলোকে এরকম তুলে দিতে হয়, ঠিক আছে? এখানে একটা কাটিং আছে, এই কাটিং দিয়ে তারগুলো টেনে উপরে তুলে দিতে হবে। তোলার পরে পার্ট টু পার্ট হচ্ছে এটাকে খুলে আলাদা করতে হবে। এটার স্ক্রু আছে এখানে, এই দেখুন, 1 2 3, তিনটে স্ক্রু খুললেই ফ্যান হয়ে যাবে আলাদা, ঠিক আছে? 1 নম্বর খুলে দিলাম, 2 নম্বর খুলে দিলাম, 3 নম্বরও খুলে দিলাম। তিনটে ওয়াশার থাকে, ওয়াশার তিনটেকেও বার করে নিলাম, কারণ ওয়াশার তিন এটা খুব জোরে বন্ধু খুলে গেছে। আচ্ছা দেখুন বন্ধু, এটা এর স্ক্রু খোলা হয়ে গেছে। এর ভেতরে একটা অ্যালুমিনিয়াম পার্ট আছে, ঠিক আছে? আচ্ছা দেখুন, এটা এমনি হচ্ছে না, এটাকে দুটো স্ক্রু আবার লাগবে, নাহলে খুলবে না, অনেকটা টাইট আছে। এই দেখুন, আপনাদের সামনেই খুলেছি। বিয়ারিংগুলো পুরো শুকিয়ে গেছে। বিয়ারিং শুকাবার জন্য এখান থেকে মারাত্মক পরিমাণ আওয়াজ আসছিল। বিয়ারিংগুলো এখন বার করব, করে এটাকে নতুন বিয়ারিং লাগাবো। এটা নতুন বিয়ারিং লাগালে এটা সব এখন যে সাউন্ড করছিল সব ঠিক হয়ে যাবে, এতে আর কিছু প্রবলেম আসবে না। এটা একটু ঠুকতে লাগবে আমার। ওই দেখুন, পুরো মাল খোলা হয়ে গেল পার্ট টু পার্ট, বুঝতে পেরেছেন? পুরোটা আপনাদের চোখের সামনে হলো। এখন এই বিয়ারিংটা খারাপ আছে, খোলা হবে, ঠিক আছে? আর হচ্ছে এই বিয়ারিংটাও খারাপ আছে, দুটো বিয়ারিং খারাপ আছে। দুটো বিয়ারিং নতুন ফিটিং করবো, করে ফ্যানটা কীভাবে ফিটিং হচ্ছে সেটা আপনাকে দেখাবো। আপনারা যদি মনে হয় যে আমরা একটু কাজ শিখতে চাই বা আমরা কাজে একটু আগ্রহ আছি, কাজ শেখার চেষ্টা আছে, আমরা অবভিয়াসলি শিখতে পারবেন, কোনো টেনশন নেই। এটা আমার টেবিল, ওয়ার্ক টেবিল, এখানেই টেবিলে কাজ হয় সব কিছু আমার। বিয়ারিংটা খোলা হয়ে গেছে, বিয়ারিংটা খারাপ হয়ে গেছে। এই দেখুন, এরকম স্প্যান্ডেল দিয়ে মেরে বিয়ারিং খুলতে হয়, ঠিক আছে? এই যে বিয়ারিং আউট হয়ে গেছে, নতুন বিয়ারিং এখানে বসাবো। নতুন বিয়ারিং আছে, কাছে দেখাচ্ছি। এই দেখুন, দুটো নতুন বিয়ারিং আছে, লাগাবো, একটা এখানে একটা এখানে। আচ্ছা দেখুন, নতুন বিয়ারিং খোলা হয়ে গেছে। বিয়ারিংটা এরকমভাবে দেবো, এইভাবে দিয়ে জাস্ট ঠুকে বিয়ারিংটা বসিয়ে দেবো। এই দেখুন, বিয়ারিং ফিটিং হয়ে গেছে। নিচেরটা বিয়ারিং ফিটিং করবো, এই একটা বিয়ারিং, এই যে এই যে এগুলো অ্যালুমিনিয়াম বডি, খুব বেশি ঠোকাঠুকি করতে হয় না, এগুলো জাস্ট হালকা করে এ করলেই বিয়ারিংগুলো ফিটিং হয়ে যায়। দেখলেন, পার্ট টু পার্ট দুটো বিয়ারিং ফিটিং হয়ে গেল। এরপর কি আছে, ওটাকে ফিটিং করা কাজ।